হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। এখন আমি আছি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার গঙ্গাসাগর রেল স্টেশনে। এটা হলো গঙ্গাসাগর রেল স্টেশন। বাংলাদেশের রেল পরিষেবা অনেকটা উন্নত হয়েছে এবং প্রত্যেকটা স্টেশন নতুন করে সংস্কার কাজ শুরু হয়ে গেছে। তার মধ্যে গঙ্গাসাগর রেল স্টেশনটাও একটি। কিন্তু এই রেল স্টেশনের নতুন রেল স্টেশনটি এখনো চালু হয়নি এবং পুরানো রেল স্টেশনে নেই কোনো টিকিট মাস্টার, নেই যাত্রীদের কোনো বসার জায়গা এবং দেখতে অনেকটাই অপরিচ্ছন্ন। আপনারা দেখুন, আমি আপনাদেরকে রেল স্টেশনটি দেখাচ্ছি। আমার পিছনেই দেখতে পাচ্ছেন, এটা হলো কর্ণফুলী এক্সপ্রেস। আমি এখন এই ট্রেনের মধ্যে উঠবো। এটা হলো ভিতরের দিকটা কর্ণফুলী এক্সপ্রেসের। অনেক ভিড় হয় এই ট্রেনের মধ্যে। আর এটা হচ্ছে টিকিট কর্ণফুলী এক্সপ্রেস ট্রেনের। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।